যদি আমাকে ১,০০,০০০ কাঁদাও, আমি প্রত্যেকবার চোখ মুছে একটি কথাই বলবো, আমি তোমাকে ভালোবাসি। আমায় একটু ভালোবাসা যাবে? বেশি নয়, সামান্য। একটু। এই ধরো, দিনের শেষে যখন পৃথিবী তোমাকে হাজারো মানুষের নাম মনে করিয়ে দিবে, তখনও তোমার হৃদয় নিঃশব্দে আমার নামটাই খুঁজে নেবে। আমি তোমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ হতে চাই না, শুধু এমন একজন হতে চাই যাকে অস্বীকার করতে গেলে তোমার কণ্ঠ কেঁপে উঠবে। আমায় একটু ভালোবাসা যাবে? এতটুকু, যেন পৃথিবীর সমস্ত দূরত্বের পরেও তোমার মায়ার ভরার ভিতর আমার জন্য একটি নামহীন জায়গা রয়ে যায়। প্রিয়া, তোমার ছবিকে বলো না আমার সাথে কথা বলতে। আমি একা একা কথা বলি, তাই মানুষ আমাকে পাগল মনে করে। প্রিয়া আমায় ভালোবেসে ভুলে গেছে, তো কি হয়েছে? মানুষ তো নিজ হাতে কবর দিয়েও ভুলে যায় যে কবরটা কার ছিল, তাই না? আমি তোমায় ছিঁড়ে নিতাম যদি তুমি গোলাপ হতে। আমি তোমার উত্তর হয়ে যেতাম যদি তুমি প্রশ্ন হতে। সবাই জানে আমি নেশা করি না, তবে আমিও পান করতাম যদি তুমি মদ হতে। প্রিয়- প্রশ্ন করা তোমাকে কে শিখিয়েছে? আর মুচকি হেসে মেরে ফেলা তোমাকে কে শিখিয়েছে? মনে চায় তোমার দিকে সারাক্ষণ তাকিয়েই থাকি। ঈশ্বর তোমাকে কত সুন্দর করে তৈরি করেছেন। আমার সাথে দেখা করতে আপনি এসেছেন? বসুন, আমি ডেকে নিয়ে আসছি। যে আপনার অপেক্ষার পথ চেয়ে মরে গেছে, আমি তার লাশটা নিয়ে আসছি। শোনো মায়াবতী, মানুষ রূপ দেখে, আমি দেখি মন। মানুষ স্বপ্ন দেখে, আমি দেখি তোমায় সারাক্ষণ। পার্থক্য শুধু এতটাই যে মানুষ গোটা দুনিয়া দেখে, আর আমি গোটা দুনিয়ায় শুধু তোমাকেই দেখি। প্রিয়া, যদি তুমি বৃষ্টির আনন্দ নিতে চাও, তবে এই চোখেও এসে বসো। বৃষ্টি তো বছরে কিছু সময় ঝরে, কিন্তু এই চোখগুলো বছরের পর বছর ধরে ঝরছে। প্রিয়া, জেনে রেখো, পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশ হলো আমার এই হৃদয়, যার মোট জনসংখ্যা একজন ব্যক্তি, আর সেই একজন ব্যক্তি হলে তুমি। প্রিয়া, যদি এই পৃথিবীর সব অন্ধ মানুষকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়া হয়, তবুও দুজন মানুষ অন্ধই থেকে যাবে। একজন তুমি, যে আমার ভালোবাসা কোনোদিন দেখতে পাওনি, আর একজন আমি, যে তোমাকে ছাড়া আর কাউকে দেখতে পাইনি। আমি কবি নই, তবুও কবিতা লিখি। আমি প্রেমিক নই, তবুও প্রেম নিয়ে আলাপ করি। ওহে প্রিয়া, তুমি নিজেও জানো না কতটা মায়া জড়িয়েছ আমায়। আমি এবং আমার আল্লাহ জানে শুধু। প্রিয়া, আমি শুনেছি তুমি অন্য কারোর সাথে প্রেম করো, তাই তোমার গ্রামে যাওয়া ছেড়ে দিয়েছি। মনে তো এখনো পড়ে, কিন্তু তোমাকে সেটা জানানো ছেড়ে দিয়েছি। লেখক যখন গল্প লেখে, চোখের কোণে কেন পানি? তুমি এমন কি করেছো প্রিয়া? নাকি খুন করে দিয়েছো তার আত্মাখানি? ডাক্তারে ওর অসুখ বুঝলো না, প্রেসক্রিপশনে হাজার হাজার নাম লিখলো, কিন্তু যে ওষুধ লিখলে আমার অসুখটা সেরে যাবে, সে নামটাই প্রেসক্রিপশনে ছিল না। সেটা কি জানো প্রিয়া? সেটা কিন্তু তোমার নাম। সেটাই প্রেসক্রিপশনে ডাক্তার লেখেনি। লিখতে বসেছিলাম তাকে ছাড়া ভালো আছি, আফসোস। খাতায় কলমের কালি পড়ার আগেই পড়ে গেল চোখের পানি। পৃথিবীর যদি সব থেকে সুন্দর জিনিসের নাম লিখতে বলা হয়, তবে কেউ চাঁদ লিখে দিবে, কেউ তারা লিখে দিবে। মায়াবতী, ওরা যদি ভুলবশত দেখে নেয় তোমাকে, সবকিছু মুছে তোমার নামটাই লিখে দিবে।
একদিন বৃষ্টি আমায় জিজ্ঞেস করলো, আমার চেয়ে কারো ছোঁয়া বেশি ভালো লাগে তোমার? আমি বললাম, হ্যাঁ লাগে। বৃষ্টি অভিমান করে থেমে গেল। আমি তখন বললাম, তুমি ভিজাও শুধু শরীর, আর সে ভিজিয়ে দেয় আমার সমস্ত মন। তুমি এলে ঋতু বদলে যায়, সে এলে জীবন বদলে যায়। তোমার ফোঁটা মাটিতে মিশে যায়, তার একটি হাসি আমার বুকের ভিতর আজীবন থেকে যায়। তাই রাগ করো না বৃষ্টি, তুমি প্রকৃতির সবচেয়ে সুন্দর স্পর্শ, কিন্তু সে আমার জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি। সারাক্ষণ তোমাকে মনে পড়ে, এতটাই যে মনে হয় দিনের প্রতিটা মুহূর্তে তুমি জড়িয়ে আছো। তুমি হয়তো বলবে এটা ভালোবাসা, কিন্তু ভালোবাসা কি এতটা গভীর হয়? ভালো তো অনেকেই বাসা যায়, তবু তাদের জন্য এমন করে বুক কাঁপে না, এমন করে হারিয়ে যাওয়ার ভয় জাগে না। তোমার কয়েকটা কথা, একটু হাসি, একটুখানি উপস্থিতি যেন আমার নিঃশ্বাস নেয়ার কারণ হয়ে যায়। তুমি বলবে এটা প্রেম, কিন্তু প্রেম তো জীবনে একাধিকবার এসেছে। কই, কখনো তো মনে হয়নি শুধু একজন মানুষের কণ্ঠস্বর আর হাসি নিয়েই পুরো জীবন কাটিয়ে দেওয়া যায়। তাই বলি, এটা শুধু প্রেম নয়, এটা প্রেমের চেয়েও বেশি কিছু। তুমি আমার শান্তি, আমার মায়া, আবার না বলা অনুভূতি। আপনার ভিতর কি যেন একটা আছে, আপনার ভিতর কি যেন একটা আছে। আপনাকে দেখলেই ভালোবাসতে ইচ্ছে করে, খুব করে কথা বলতে ইচ্ছে করে। আপনার কোমল সুরে অদ্ভুত মায়া, যতবার শুনি তত বেশি মন চায়। যতবার না শুনি তার চেয়েও বেশি শুনি মনে মনে। আপনার সবকিছু ভালো লাগে, কথা বলার ধরন, আপনার পাগলাটে হাসি, আপনার রাগ, অভিমান সব। আপনার চাহনিতে কেন এত প্রেম? মানুষের চোখে কি এত প্রেম থাকে? আচ্ছা, আপনিও কি ভালোবাসা পুষে রাখেন? শুনেছিলাম যারা ভালোবাসা পুষে রাখে তাদের হৃদয়ে খুব মায়া। তবে আপনি এমন কেন? ভালোবেসেই হারিয়ে গেলেন, ভাসিয়ে গেলেন ভালোবাসার উপবাসে। কেউ আমায় জড়িয়ে ধরে কোনোদিন বলেনি আমার তোমাকেই লাগবে। কেউ কোনোদিন আমার মন খারাপের দিনে আমাকে জড়িয়ে ধরে বলেনি আমি আছি সবসময় তোমার পাশে। কান্না করলে কেউ কখনো চোখের জল মুছিয়ে দেয়নি। কেউ মাঝরাতে ফোন করে বলেনি তুমি কখনো আমায় ছেড়ে যেও না, আমার তোমাকেই লাগবে। অভিমান করলে কেউ কখনো আমার অভিমান ভাঙাতে আসেনি। কেউ কখনো বুকের ভিতর জড়িয়ে ধরে আগলে রাখেনি। কেউ ভালোবাসেনি তা নয়, ভালোবেসেছে, তবে সেটা প্রয়োজনে। প্রয়োজন শেষে সবাই দূরে সরে গেছে। কেউ কখনো আমার মতো করে আমার বোঝার চেষ্টাই করেনি। ভালো সবাই বাসতে পারে, তবে এক বুক সমুদ্র নিয়ে কেউ কখনো একতরফা আজীবন ভালোবেসে যেতে পারে না। যার মুখটা হাজারো দুঃখ কষ্ট ভুলে যেতাম, যার মুখটা দেখলে আজ কতদিন হয়ে গেল তার মুখটা দেখি না। যার চোখে আমার সুখ খুঁজে পেতাম, চাইলেও আর কখনো তাকে দেখতে পাবো না। তুমি ঠিক ততটা ভালো থেকো, যতটা ভালো থাকলে তোমার আমাকে আর কোনোদিন মনেই পড়বে না। কিছু মানুষ চাইলেও ভুলে থাকা যায় না, কারণ তারা শুধু স্মৃতি না, একটা অভ্যাস হয়ে যায়। আর অভ্যাস ভাঙা যত সহজ মনে হয়, ভুলে থাকা ততটা সহজ না। তুমি কি পারো না সব নিয়ম ভুলে, সময় হিসাব না করে একটা আকস্মিক মুহূর্তে আমাকে কল দিতে? আমি অপেক্ষায় থাকি না, তবু অপেক্ষার এক আভাস আমায় ঘিরে থাকে। রাত গভীর হলে নিঃসঙ্গতা এসে পাশে বসে, তখন খুব ইচ্ছে করে কেউ একজন বলুক শুনছো, আর আমি চুপচাপ শুনবো তার কথা। তুমি কি পারো না আমার নিঃসঙ্গতার ভাষা বুঝতে? যার উপর অধিকার থাকে তার উপরই তো অভিমান করা যায়, তাই না? তোমার উপর অধিকার শুধু আমার। আমি আদর করব, আমি রাগ করব, আমি রাগ ভাঙাবো, আমি ভালোবাসবো, আবার আমি আগলে রাখবো।
আমার খুব ইচ্ছে, প্রচন্ড মন খারাপের তুমি পাশে থাকবে, একটু স্পর্শ করে বলবে, আমি আছি তো বোকা। তারপর চুপচাপ আমার পাশে থাকবে, অকারণে হাতটা ধরে রাখবে অনেকক্ষণ। আমি কিছু না বললেও তুমি বুঝে নেবে ভিতরে জমে থাকা সব ক্লান্তি আর কষ্ট। এই ভাঙার সময়টা একটু সহনীয় হয়ে উঠবে তোমার চুপচাপ হাতটা ধরে রাখার ভরসায়। মনে হবে পৃথিবী পুরোটা নিষ্ঠুর নয়, কোথাও একজন মানুষ এখনো আমার জন্য আছে। তোমাকে ভালোবাসাটা আমার কোনো পরিকল্পনা ছিল না, হঠাৎ করেই তুমি আমার অভ্যাস হয়ে গেলে। এখন সবচেয়ে বেশি যে মানুষটার কথা মনে পড়ে সেই হলো তুমি। মাঝে মাঝে তোমার কথা এমন ভাবে মনে পড়ে, মন চায় যেখানে আছো সেখানে গিয়ে তোমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলি, তোমাকে ছাড়া আমি ভালো নেই। ভালোবাসা আসলেই অসম্ভব সুন্দর, যা দেখা যায় না, ছোঁয়া যায় না, শুধু একান্তভাবে অনুভব করা যায়। বাতাস যেমন দেখা যায় না, তবে তার শরীর পরশ অনুভব করা যায়, ঠিক তেমনই ভালোবাসা এমন এক অদৃশ্য অনুভূতি, যা সত্যিকারের অর্থে শুধু সেই বুঝতে পারে যে সত্যিকারে ভালোবাসতে জানে। সেই উপলব্ধি করে ভালোবাসার অনুভূতি কতটা মধুময়। অভিমান আমারও হয়, আমারও মন খারাপ হয়। তফাৎ শুধু এতটুকুই, আমার খবর কেউ জানতে চায় না, আমার অভিমান কেউ ভাঙায় না, মন খারাপে কেউ পাশে এসে বসে না। আমি নিজেই নিজেকে বুঝিয়ে বলি, সবাই তো আর সবার হয় না। যাদের জন্য মন কাঁদে তাদের কাছেই আমি সবচেয়ে বেশি অপ্রয়োজনীয়। তবু তাদের ভালো থাকার দোয়া করি, কারণ ভালোবাসা বদলে ফেলতে পারিনি। একদিন হয়তো আমাকেও কেউ বুঝবে, কোনো কারণ ছাড়াই খোঁজ নেবে। সেদিন আর কোনো অভিমান থাকবে না, থাকবে শুধু আপন হয়ে থাকার স্বস্তি। আপনাকে পাওয়ার ভীষণ তৃষ্ণা, আপনি আমার তৃষ্ণা মেটাবেন। জীবনের এত পথ পেরিয়েও আপনাকে সবচেয়ে বেশি চেয়েছি। আপনার কাঁধে মাথা রেখে চাঁদ দেখার ভীষণ রকম ইচ্ছে আমার। সেই মুহূর্তে পৃথিবীর সব গল্প থেমে যাক, শুধু আপনি আর আমি থাকি। আপনি আমার সঙ্গে চাঁদ দেখবেন, অনেক কথা বলার নেই। আপনার পাশে চুপচাপ বসে থাকলেই আমার মন ভরে যাবে। যদি কোনো দিন হাত বাড়িয়ে বলেন, এসো আজ আমার পাশে বসো, বিশ্বাস করুন সেই মুহূর্তটাকেই আমি জীবনের সবচেয়ে সুন্দর প্রাপ্তি বলবো। আমার তোমার হাসিটা খুব ভালো লাগে, তোমার প্রতিটা কথায় এক অদ্ভুত মায়া খুঁজে পাই। এমনকি ফোনের ওপাশে ভেসে আসা তোমার নিঃশ্বাসের শব্দেও আমার ভিতর নিঃশব্দে প্রেম জেগে ওঠে। তুমি বুঝতে না পারলেও তোমার ছোট ছোট উপস্থিতিগুলোই আমার পুরো পৃথিবীকে সুন্দর করে দেয়। আমি রাগ করলে যদি তুমি রেগে যাও, তাহলে মানাবে কে? আর যদি ফাটল ধরে, কাল সেটা বেড়ে যাবে, তখন ভরাট করবে কে? আমি চুপ, তুমিও চুপ, তাহলে এই নীরবতা ভাঙাবে কে? ছোট ছোট কথা যদি মনে নিয়ে বসে থাকো, তাহলে সম্পর্কটা টিকিয়ে রাখবে কে বলো? না আমি রাজি, না তুমি রাজি, তাহলে ক্ষমা করবে কে? জীবন তো সব সময়ের জন্য মেলে না। আগামীকাল যদি কেউ না থাকে, তখন আফসোস করবে কে?